দিচ্ছে এমন অবস্থা। বল বিকি বল। যে পরাগটা নিয়ে এটাই করে দিলে পরাগটা করালে পরে যে ফুলটা বড় হয়। হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের এই যে ড্রাগন ফুল ফুটেছে। এই যে আমার এই যে দিদি এই যে ফুলের করে দিচ্ছে। কি করছো এটা? এটা পরাগ মিলন করাচ্ছে। এই যে পরাগ মাটিটাতে তো অনেক ফুল হয়, অসুবিধা হয় না। বাড়িতে এই রেণুটা নিয়ে তাহলে ফলটা ভালো হবে, ফলটা বড় হবে। এই প্রথম ফুল ফুটলো এই সিজনে। হ্যাঁ, কত সুন্দর ফুলটা বলো। আরো রাত্রে আরো বড় হবে, কিন্তু সকাল হতে দেখবে এটা হয়ে যাবে, নেতিয়ে গেছে না, মরে যায়। এটা আবার দুদিন পরে হবে না গো? এক দুদিন বাদেই হবে। আমার থেকে পোকায় যে পিঁপড়ায় যে হবে, আরো হবে। এটা শেষ হলে আবার হবে, বুঝছো? মাথাটা কেটে, এই মাথাটা কেটে দিও। ও, এটা কাটা আছে কেন? ওই মাথায় তো আর হবে না, এখান থেকে এইদিকে ধর, ঠিক এইদিকে ধর। অনেকদিন পর তোমাদের সবার সঙ্গে আবার দেখা হচ্ছে আমার। বেসিক্যালি ক্যামেরার পেছনে থাকি আমি, ক্যামেরার সামনে আসা হয় না আমার। সকালবেলা থেকে উঠে অনেকগুলো কাজ করার পর তারপর এসে এখানে বসলাম। কেননা সকালবেলা 5টার সময় উঠেছি, 5টার সময় ওঠার পর থেকে তারপর থেকে মানে কাজ বাজ করে দিয়ে এখন ট্রেনে তোলা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ ঝড় শুরু হয়ে গেছে, আচমকাই ঝড় শুরু হয়েছে। জানি না আমার সাউন্ড কতটা শোনা যাচ্ছে। চলো একটু ভালো করে দেখিয়ে নিই। এই মুহূর্তে দেখতে পাচ্ছ বেগ বেশ ভালোই আছে। চারিদিকে শুধু হাওয়া দিচ্ছে। এই মুহূর্তে হালকা হালকা বৃষ্টির সঙ্গে যে ঝোড়ো হাওয়া দিচ্ছে, ঝড় নয়, যে ঝোড়ো হাওয়া মাত্র। তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে ঝড় আসছে, কোনো সময় ঝড় থামছে। এখন রীতিমতো ঝড় থেমে গেছে। একবার নিজেকে একবার দেখিয়ে দিই, ফেলে দিচ্ছে এমন অবস্থা। আকাশের মেঘ ডাকছে, মেঘ ডাকছে। বেশ গতিবেগটা 3তলার ছাদে উঠেছি আমি এখন। 3তলার ছাদে উঠে ঝড়ের গতিবেগটাকে বেশ ভালোই ফিল করা যাচ্ছে। বন্ধুরা ঝড় শেষ হলে তারপর আবার কথা বলছি। মেঘ ডাকছে, দেখতেই পাচ্ছ। এটাই হয়তো ওই মোকা না মোচা, যাই হোক কি ঝড় জানি না,
এটাই হয়তো সেই ঝড়। আর দেখতে থাকো, তোমাদের জন্য কষ্ট করে ভিডিও করছি, সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে, যদি ঝড় ভালো লাগে তাহলে লাইক করে দিও। এই আজকে আমাদের বন্ধুদের মধ্যে যাদের কিনা ঝড় পছন্দ, Take care. Goodbye.